আজকের এই ব্লগটা শুরু করার আগে যদি আমি আপনাদের বলি যে আমি অলরেডি 2026 কোরবানিদের জন্য এখনই একটা গরু বুক দিয়ে দিছি, তাহলে কি এটা শুনে আপনারা অবাক হবেন? রাইট, একটু হলে তো অবাক হবেন নাকি? তো তার ঠিক এক মাস পরে, একদম কাটা এক মাস পরেই হচ্ছে 16 মেতে আমরা হচ্ছে এই যে এই গরুটার কি অ্যাডভান্স দেই। এবারের গরুর নাম রাখছে হচ্ছে আমার 2026-এর ভালোবাসা, মাই লাভ। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের এই ব্লগটা এটা নিয়েই। আসসালামু আলাইকুম গাইস, ইটস ইওর বয় মির ARABI হিয়ার এন্ড ওয়েলকাম টু মাই ব্লগ। আলহামদুলিল্লাহ গাইস, আমাদের গরু কিনা হয়ে গেছে। বলেন কি 2026 ঈদুল আজহার জন্য, কোরবানিদের জন্য, তাই নাকি? এন্ড আমি অনেক বেশি হ্যাপি। আমরা কিংকে অ্যাডভান্স করছিলাম হচ্ছে এপ্রিলের 16 তারিখে, তার ঠিক এক মাস পরেই আমরা বুক করি হচ্ছে যে 2026-এর এই গরুটা। একটু পরে আমি আপনাদের নামটা রিভিল করে দিব যে ওর নাম আমি কি রাখছি, সো তখন আমি ওকে নাম ধরেই ডাকবো। যাই হোক, এটা একটা শর্ট একটা স্টোরি আছে আজকের এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে আমার এই গরুটা কিভাবে পছন্দ হইলো, বা কেন আমি এত আগে অ্যাডভান্স করলাম, কেন আমি এত আগে এই গরুটা নিয়ে নিলাম। সো আজকের এই ব্লগটাতে আমি সবকিছু শেয়ার করব। তো আমরা এই যে একটু পরে রওনা দিব। যাওয়ার আগে কিছু কথা শেয়ার করে নিই, যে বলছিলাম যে একটা শর্ট একটা স্টোরি আছে যেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কিংকে অ্যাডভান্স দেওয়া হয়েছিল হচ্ছে 16 এপ্রিলে আমরা কিংকে অ্যাডভান্স দিছিলাম এন্ড হচ্ছে কিনছিলাম আর কি তখন। তো তার ঠিক এক মাস পরে, একদম কাটা এক মাস পরেই হচ্ছে 16 মেতে আমরা হচ্ছে এই যে এই গরুটা আর কি অ্যাডভান্স দেই এই 2026-এর জন্য। তো 2026-এর জন্য আমরা যে গরুটা বুক দিছি, এই গরুটা কিন্তু মেইনলি 2025 কোরবানিদের জন্য আনা হয়েছিল। তো সামারা মেইনলি 4-5টা গরু এরকম আনছিল যে তারা 2025-এই তারা সেল করে দিবে আর কি। তো এই গরুটা আমার কিন্তু সামারার আরেকটা ডিসপ্লে হয়েছিল, ডিসপ্লে সেন্টার, ওটাতেও নিয়ে গেছিল তারা। তো যখন আমি প্রথমবার এই গরুটা দেখি, ঠিক আমার এখনো ডেটটা মনে আছে 2 মেতে কিংকে যখন দেখতে যাই, দেখতে মানে আর কি দেখতেছিলাম নতুন কি গরু আসছে। তো তখন থেকে আমার এই গরুটা অনেক বেশি ভালো লাগছে, চোখে লাগছে। আমি সাথে সাথে বাসা এসে আব্বুকে বলছি যে আব্বু, আমার একটা গরু অনেক বেশি পছন্দ হয়েছে, আমি এই গরুটা 2026-এর জন্য নিতে চাই। তা আব্বু বলল আচ্ছা ঠিক আছে, আমি দেখবো না, দেখে শুনে তারপর তোমার ভাইয়ের সাথে কথা বলে দেখি কি করা যায়। তাই পরবর্তীতে বললাম যে আমি কি এটা 2026-এর জন্য নিতে পারবো নাকি। পরে ভাইয়া বললো হ্যাঁ অবশ্যই, তুমি চাইলে অবশ্যই। তো যাই হোক, ভাইয়ার সাথে কথাবার্তা বলে আলহামদুলিল্লাহ ডান হয়ে গেছে। তো আমি প্রাইস, ওয়েট এখন আমি কিছুই বলবো না, ইনশাল্লাহ এগুলো সব রিভিল করবো আমি ঠিক যখন বাসায় ডেলিভারি নিব। সো ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়েট করেন। অনেক গ্রোথ ঘুরে যাচ্ছি, চলেন আমরা ফার্মের দিকে আগে, লেটস গো। অনেকদিন পর ব্লগ করতেছি। লাস্ট ব্লগ করছিলাম হচ্ছে ঠিক কোরবানিদের একদিন আগে, মানে চাঁদরাতের একদিন আগে। এন্ড এই যে আজকে করতেছি, সো একটু নার্ভাস ফিল করতেছি, বাট অল গুড, প্যারা নাই। মাই লাভ, অ্যানাদার লাভ। এন্ড গাইস, গরুর নাম এখনই আমি রিভিল করে দিচ্ছি। এবারের গরুর নাম রাখছে হচ্ছে বস, এটাই। তো 2026-এর গরুর নাম হচ্ছে বস। তো এটাই তো, আসবেন মাঝে মধ্যে দেখে যাবেন। সামারিতে ঢুকলে বললে হবে আরবি ভাইয়ের গরু বস কোনটা, দেখাই দিবে। এন্ড আই হোপ আপনাদের এই গরুটা অনেক বেশি পছন্দ হবে। এন্ড আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এন্ড আমার কেন জানি মনে হয়েছে যে কিং এর সেকেন্ড ভার্সন ওই কিন্তু কিং এর মতোই দেখতে কিছুটা, ওর ফেস, ওর শিং। তো আপনারা দেখলে তো বুঝতে পারবেন। যাই হোক, যাচ্ছি, চলেন যাই। অনেকদিন পর ওকে দেখতেছি। লাস্ট দেখছিলাম সেই হচ্ছে কিংকে ডেলিভারি আনার পর একদিন গেছিলাম এমনিতে, তো ওই লাস্ট দেখা হয়েছে, এরপর আর দেখা হয়নি। আজকে যাচ্ছি, আমরা অলরেডি বনশ্রীতে ঢুকে পড়ছি, এখন সামারের দিকে যাচ্ছি। তো লোকেশন জানেনি, বনশ্রীতে একদম সোজা মানে আসলেই হবে, বনশ্রীতে ঢুকবেন, তারপর সোজা যেতে থাকবেন, একটা ব্রিজের পরেই হাতের বাম সাইডে হচ্ছে সামারাই ক্যাটেল ফার্ম। যাই হোক, যাই, বসকে দেখি কেমন আছে, ওই কি অবস্থা, অনেকদিন পর ওকে দেখবো। আর আপনাদের একটা ছোটখাটো একটা আপডেটও দিব সামারাইয়ের কি অবস্থা না অবস্থা, বা কি আপডেট হলো তাদের। সো লেটস গো। আমরা এসে পড়ছি গাইজ, অনেকদিন পর আসলাম, যা খুবই ভালো লাগতেছে। এই জায়গায় আসলে অনেক বেশি ভালো লাগে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো আগের মতোই আছে, আস্তে আস্তে কাজ হচ্ছে, আপডেট হচ্ছে। যাই, যে বসকে দেখি, বের করতে বলি, লেটস গো। গাইজ, আমরা এখন সামানেতে এসে পড়ছি। এন্ড গাইজ, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক একটা গরু। এন্ড গাইজ, এই যে বস, এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বস। এই যে আমার 2026-এর ভালোবাসা, মাই লাভ। এই যে গাইজ, মাশাআল্লাহ। এই একটু পর বের করবো, দেখতে পারবেন।
তো গাইস আলহামদুলিল্লাহ এই যে হচ্ছে আমাদের 2026-এর বস। মাশাল্লাহ মাশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। অনেকদিন পর দেখতে আসলাম, দেখ মাশাল্লাহ। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বস। এই তো মাশাল্লাহ আমার কাছে, আমি যখনই ওরা প্রথমবার দেখছি আমার তখনই টার্গেট ছিল যে আমি ওরা 2026-এর জন্য নিব, ঠিক আছে, অ্যাট এনি কস্ট। কারণ আমার ফার্স্ট দেখে তো ওরা যেই ভালো লাগছে মাশাল্লাহ, মানে ওর শিং বলেন, ওর টোট বলেন, ওর সব কিছু মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই যে আমরা একটু পরে চলে যাবো, আজকের ওয়েদারটা মাশাল্লাহ খুবই সুন্দর। এখন ওকে ভিতরে ঢুকাই দিব। অ্যান্ড অলমোস্ট 6টার উপরে বাজে, 6:30 মতো বাজে এরকম। তো এই তো যাক মাশাল্লাহ, সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। আর অবশ্যই এখন তো মনে হয় না আসতে পারবেন, কারণ এখন তাদের একটু অফ আর কি, মানে যাদের গরু আছে তাদের ঢুকতে দেয়, ছাড়া দেয় না। আমি যতটুকু জানি, অথবা কোরবানিতে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বস, মানে আপনাদের ভাইয়ের গরু, আরবি ভাইয়ের গরু 26-এর বস। এই তো মাশাল্লাহ, যাক ওই ভিতরে চলে যাক ভাই, আর একটু ঘুরে। তো গাইজ আপনারা তো দেখতেই পারলেন বসকে, আমার 2026-এর গরু। অ্যান্ড এই যে আরেক ভালোবাসা চলেছে, আমার আরেক ভালোবাসা। যাই হোক ইনশাল্লাহ এই গরু নিয়ে আমি মাসে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা চান তাহলে কমেন্ট করবেন এখনই যে ভাইয়া গরু নিয়ে আরও ব্লগ চাই, তাহলে ইনশাল্লাহ মাসে একটা দুইটা আমি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আমার গরু নিয়ে আসবো এই জায়গায়, একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ করবো, কি করি না করি এটা শেয়ার করবো। আপনারা যদি এরকম ব্লগ আরও চান কমেন্ট কিন্তু মাস্ট করতে হবে। অ্যান্ড সাথে থাকেন, দেখি আর কই যাই, আপনাদেরকে নিয়ে যাই। লেটস গো। মাত্র বাসায় আসলাম, বাসায় এসেই গাড়িটা একটু ডাস্টার দিয়ে ঝাড়া দিলাম। অ্যান্ড এখন উপরে চলে যাব। অ্যান্ড ফার্ম থেকে একটু ঘোরাঘুরি করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, বাট ওটা আর ব্লগ করতে পারি নাই আমি। যাই হোক আজকের এই ব্লগটা অথবা আমি ওরকম মানে বড় করতে পারি নাই, বা ওরকম ভালো মতো করতে পারি নাই, বা ওভাবে গুছায় করতে পারি নাই, বাট আমি যতটুকু পারছি আমি একদম আমার বেস্টটা দিয়ে ট্রাই করছি। অ্যান্ড গাইজ এইটাই কিন্তু একটা ব্লগ না, আর অনেক ব্লগ আসবে, অনেক ব্লগ ইনশাল্লাহ, ঠিক আছে। আরও 1 বছর বাকি আছে অলমোস্ট। সো আপনারা কমেন্ট করবেন যে গরুর ব্লগ আরও চান নাকি, তাহলে মাসে ইনশাল্লাহ আমি একটা কি দুইটা করে ব্লগ দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড এটা কিছুই না, এটা জাস্ট ছিল হচ্ছে ট্রেলার। অ্যান্ড নেক্সট ব্লগগুলো একদম মানে আরো জোস ভাবে হবে, একদম ফাটাফাটি ভাবে হবে। সো দ্যাটস ইট। সো যদি গাইজ আপনাদের এই ব্লগটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড মাস্ট আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, হ্যাভ ফান। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও আমার নেক্সট কোনো ব্লগে। লাভ ইউ অল, থ্যাংক ইউ সো মাচ, বাই বাই।